এই বিড়ালটা এই পোশাকটা নিয়ে পালাচ্ছিল, কিন্তু পোশাক নিয়ে পালানোর সময় পুলিশ দেখে ফেলে এবং তাকে ধাওয়া করে। এক পর্যায়ে তাকে ধরেও ফেলে। আর এই দৃশ্যটা দেখে তার স্বামী দৌড়ে যায়, পুলিশকে কিছু বকশিশ দিয়ে তার বউকে ছাড়িয়ে নিয়ে আসে এবং সে তার বউকে সান্ত্বনা দিয়ে বাসায় এনে কিছু খাবার খাইতে দেয়। কিন্তু তার বউ খাবার না খেয়ে ওই পোশাকটার কথা মনে করে কান্না করতে থাকে। এদিকে বিড়ালটার পকেটে কোনো টাকা ছিল না যে তার বউকে পোশাকটা কিনে এনে দিবে। এর জন্য সে রাতেই কাজে চলে যায় এবং কাজ করতে থাকে। বিড়ালটা 2 দিন কাজ করার পর পোশাকটা কেনার টাকা হয় এবং সেই পোশাকটা কিনে তার বউকে দিয়ে দেয়। কিন্তু তার বউ পোশাকটা হাতে পেয়েই তার স্বামীর সাথে যা করলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা স্মার্ট বিড়াল প্রেমের প্রস্তাব দিলে বিড়ালটা রাজি হয়ে যায়। এরপরে বিড়ালটা তার স্বামীকে রেখে ওই বিড়ালটার সাথে তার বাসায়